এত দা কাউকে দেখতে পাচ্ছে রাতে সময় আরো চশমা রে বা সত্যি করে বলো না বিড়ি সিগারেট কেমন দেখাচ্ছে আইলে 10 টাকাটা নিয়ে এলে চশমাটা হটাতে বলবো চশমাটা হটানো কটুকু ই ম্যাডাম চশমাটা হটাইয়া না আচ্ছা লাগ রে আপ মসি গো বিড়ি সিগারেটা কেমন লাগছে বলো তোমাদের দলের লোক বড় কেমন লাগছে বলো না যেমন গ্যাস সিলিন্ডারটা দাঁড়াইয়াছে স্টেজের উপরে উপরলে নিচ তোকে লালাই দেখাচ্ছে রে বাপ হ্যাঁ সত্যি মাগো কি বলবো দাদা এ পিটি সিলাগলা মানে গ্যাস সিলিন্ডার এরকমই বটে কেন বলো না দেখবে যে গ্যাস সিলিন্ডারটা তোমার ঘরে শেষ হয়ে যাবে যখন পাল্টাবে গ্যাস সিলিন্ডারটা তারপরে যে ওই গ্যাস সিলিন্ডারটা কার ঘর যাবে কোনো গ্যারেন্টি নাই ওইরকম এই পিটি সিলাগলা তোমার সঙ্গে ভালোবাসা করবে ঠিক আছে কিন্তু বিহা করে কার ঘর চলে যাবে সেরকম পিটি সিলাগলারও কোনো গ্যারেন্টি নাই ওই জন্য এই পিটি সিলাগলা গ্যাস সিলিন্ডার এরকমই লাগে রে বাপ যা মা তুই আমার হাত পা ধুয়ে পড়তে বসবি যা মুখস্থ হলে আর একটু উপরে নিয়ে আসবো নাকি তো কি বলবো মা গো দুঃখের কথা বলিবার লই এরকমই একটা বিটি ছিল এই তোমাদের ঝাড়গ্রামটা যখন এই ব্রিজটা পেরাছি আমার বড় জোর খিদা লাগিল আমি বলি তাহলে কিছু খাইয়া আসি তো আমি বলি দাদা গাড়িওয়ালাটাকে বলি একটু সাইড দিকে লাগাও না গাড়িটা কিছু খাইলি তো এমন গাড়িটা লাগাইলো ফুচকা ঠেলাটার সামনে আমি তাহলে দুটো ফুচকাই খাইলি ফুচকাটা খাইলো কিছু তো পেটটা জানাবে তো যেই মসিকো ফুচকা ঠেলাটার দিকে এরকম করে করে যাচ্ছি ফুচকা খাতে 4-5টা দারুণ দারুণ বিটি ছিল ফুচকা খাতে ছিল এক টাকা দেখে আমার পেড়ে পছন্দ লাগে গেছে সঙ্গে সঙ্গে ঘরে মাকে ফোন হ্যালো মা গো ঝাড়গ্রাম দিকে একটা বৌমা তোমার পছন্দ হয়ে গেছে গো বিহা করে ঘর নিয়ে যাবো বলছে হ্যাঁ বেটা নিয়ে আয় তার আগে টুকু টাওয়ারটা ধরাইলে তো সেই টাওয়ার ধরাবার জন্য মসিকো একটা গান শুনাই দিয়েছি বিটি ছেলেটাকে মে তো ফুলো সে কালিও সে তারো সে তেরি মাঙ্গ ভর দুঙ্গা আমরা আমরা সঙ্গে সঙ্গে পিটি ছেলেটা আর চক্রে ভালো চা দাদা হে সে আর চাকে ভালো দেখে বুঝে গেছি টাওয়ার ধরে গেছে সঙ্গে সঙ্গে ঘুরে মাকে ফোন হলো মা টাওয়ার ধরে গেছে গো তুমি বরণ ডালাটা সাজাই দেখো আমি যাবার সময় সকালে ঘর নিয়ে যাবো একই সঙ্গে তার আগে মায়ে বলছে যে আরেকবার গানটা শুনাই দে যে গানটা বলে নিয়ে টাওয়ারটা ধরালি আমি ওই গানটা নেই অন্য গান শোনাবো তখন বলে দিচ্ছি ঝালাক দিকে লাজা ঝালাক দিকে লাজা কলেজুগের পিটি ছিলাম মসিগো কি বললো জানো জুতো একটা হাতটা নিলো আর নিয়ে নিয়ে বলছে একবার আজা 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 আমি বলি যদি দরকার যায় তো 7 নম্বর ছাপটা উঠাই দিবে আমার গালটাই তখন বাপ হাত জোর করেছি যে কলেজুগের পিটি ছিলার সঙ্গে মুখ করা চলবে নাই তো যাই হোক চলো নিয়ে আসবে এরপর পরবর্তী শিল্পী পরবর্তী সিঙ্গারের কাছে নিয়ে আসি মিস্টার প্রেম সাথী এন্ড নটরাজ রো হ্যালো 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 জানো বেবি আমার শ্রী দেবী তুই বাড়াই বাড়াই আমার মুখের ধুক পুকি কেন কেন তোর চোখের কাজ আমাকে হরিল পাগ হাই হাই রে সয়নে সমনে শুধু তোকে দেখি তোর মুচকি হাসি দেখে আমি ঘায়ল হলি আচ্ছা আচ্ছা ঝুনুর ঝুনুর পায়ের নুপুর মন চুরালি ওহো তোর মুচকি হাসি দেখে আমি ঘায়ল হলি তাই নাকি ঝুনুর ঝুনুর পায়ের নুপুর মন চুরালি তোকে করব বিহাই ফাগুনে শুনব ফুলকলি আমি উপর কুলির হিরো মন মানি রে আমি পুষ্পা রাজ আর তুই শ্রী বললি ওহো তালে তালে পায়ের নুপুর মন চুরালি তোর মুচকি হাসি দেখে আমি ঘায়ল হলি ছোট ছোট
কৃষ্ণ দেখো কালো হলো প্রেমে রাধা পাগলিনী কৃষ্ণ দেখো কালো হলো প্রেমে রাধা পাগলিনী মনটা সাদা পাস তো আজা আমি নাম ভুলি রানী শ্রী বল্লী পুষ্পা রাজিয়া